হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব 20টি পাখির নাম বাংলা ও ইংরেজিতে। তো চলো শুরু করা যাক। এটা হলো চড়ুই। চড়ুইকে ইংরেজিতে স্প্যারো বলা হয়। স্প্যারো মানে চড়ুই। এটা হলো কাক। কাককে ইংরেজিতে ক্রো বলা হয়। ক্রো মানে কাক। এটা হলো কবুতর। কবুতরকে ইংরেজিতে পিজন বলা হয়। পিজন মানে কবুতর। এটা হলো তোতা। তোতাকে ইংরেজিতে প্যারট বলা হয়। প্যারট মানে তোতা। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংরেজিতে পিকক বলা হয়। পিকক মানে ময়ূর। এটা হলো ঈগল। ঈগলকে ইংরেজিতে ঈগল বলা হয়। ঈগল মানে ঈগল। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে হ্যান বলা হয়। হ্যান অর্থ মুরগি। এটা হলো বুলবুলি। বুলবুলিকে ইংরেজিতে বুলবুল বলা হয়। বুলবুল অর্থ বুলবুলি। এটা হলো ফ্লেমিঙ্গো। ফ্লেমিঙ্গোকে ইংরেজিতে ফ্লেমিঙ্গো বলা হয়। ফ্লেমিঙ্গো মানে ফ্লেমিঙ্গো। এটা হলো টার্কি। টার্কিকে ইংরেজিতে টার্কি বলা হয়। টার্কি মানে টার্কি। এটা হলো ক্যানারি। ক্যানারিকে ইংরেজিতে ক্যানারি বলা হয়। ক্যানারি মানে ক্যানারি। এটা হলো রবিন। রবিনকে ইংরেজিতে রবিন বলা হয়। রবিন অর্থ রবিন। এটা হলো উট পাখি। উট পাখিকে ইংরেজিতে অস্ট্রিচ বলা হয়। অস্ট্রিচ মানে উট পাখি। এটা হলো ময়না। ময়নাকে ইংরেজিতে মাইনা বলা হয়। মাইনা অর্থ ময়না। এটা হলো তিতির। তিতিরকে ইংরেজিতে কোয়েল বলা হয়। কোয়েল মানে তিতির। এটা হলো সারস। সারসকে ইংরেজিতে স্টর্ক বলা হয়। স্টর্ক মানে সারস। এটা হলো নীল চঞ্চল। নীল চঞ্চলকে ইংরেজিতে ব্লু জাই বলা হয়। ব্লু জাই মানে নীল চঞ্চল। এটা হলো দোয়েল। দোয়েলকে ইংরেজিতে ম্যাকপাই বলা হয়। ম্যাকপাই মানে দোয়েল। এটা হলো গোল্ডফিঞ্চ। গোল্ডফিঞ্চকে ইংরেজিতে গোল্ডফিঞ্চ বলা হয়। গোল্ডফিঞ্চ মানে গোল্ডফিঞ্চ। এটা হলো হর্নবিল। হর্নবিলকে ইংরেজিতে হর্নবিল বলা হয়। হর্নবিল মানে হর্নবিল। থ্যাঙ্কস ফর ওয়াচিং।